আজকে আমি মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। এখানে পুঁই শাক আছে, কুমড়ো, আলু, মূলো, বেগুনটা দেয়নি যেহেতু বেগুনে অ্যালার্জি আছে বলে আমাদের। এবার আমি কড়াই তেল দিয়ে দেবো, মাছের মাথাটা ভাজবো। মাছের মাথাটা আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছের মাথাটা আমি এবার এক এক করে তেলে দিয়ে দেবো। মাছের মাথাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ও অফিসের কাজ সব পড়ে রয়েছে না কবে থেকে। আরো অল্প তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে 4টে শুকনো লঙ্কা দিলাম, 5 ফোড়ন দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপরে অল্প আদা বাটা দিয়ে দিলাম। এক এক করে আলু দিলাম, কুমড়ো দিয়ে দিলাম, মূলোটা দিয়ে দিলাম। হাওয়ায় আলু কুমড়ো কেউ সেদ্ধ হবে না। না পুঁই শাক দেবো তো, পুঁই ডাঁটাটা সেদ্ধ হবে না। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। পুঁই শাকের ডাঁটাগুলো একবার এর সাথে একটু কষিয়ে নিই। এবার পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা দিয়ে এবার আমি ঢাকা দিই।
ঢাকনাটা আমি এবার খুলে দিলাম 5 মিনিট পরে। সবাই ডায়েট করে, ওরা কেউ বেশি খেতে পারে না। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাতে পুঁই শাকটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পুঁই শাক তো সবাই রান্না করে খায়, আমি যেভাবে রান্না করেছি তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখো। যদি ভালো লাগে লাইক আর শেয়ার করে দিও।